তোমাকে কষ্ট দেওয়ার পর ভাবলাম দুঃখ এক পক্ষী পরাগী ফুল। যে মানুষ বৃষ্টি ভালোবাসে তার ঘরে ছাতা না থাকাই জ্ঞান। যত চুপচাপ হয়ে যাব তত বেশি কথা বলবে নীরবতা। ঝিমুনির সোহাগী রোদের মতন চাইলে জাগাতে পারো, আকাশের দিকে মুখ তুলে দীর্ঘ জিরাফের গহন রঙগুলি। কেন যে তোমায় বলে ফেলি, যেন এক বিজি গিশু রাজা, বহু যুদ্ধ জয়ের পর কিছু বলার প্রয়োজন জেনে সৃষ্টি যাকে ক্ষয় দিল তুমি তাকে অক্ষয় দিয়েছ কেবল। আর মুহূর্তে শুকিয়ে গেছে ফুল, পরাগ ধানির ভেতর পরাগ রেণুর প্রত্যক্ষ হলুদ, ঊর্ধ্বমুখ বাউলের গান হয়ে বেজে চলা ক্লান্ত এক তারা। খসে পড়ার মুহূর্ত সকল ফ্রেমবন্দি করছি যখন, চুম্বন কাতরতা পাখিদের ওড়াউড়ি, ক্যাঙ্গারুর মার্সুপিয়াল থলির আঁধার, দুতি নিবিড়ের মতো তোমার চোখের কাছে দিন রাত্রি অরণ্য মেখে ভুলে যাই আমাদের পুরনো অ্যালবামে সাদা কালো অনুনয়গুলি। নিজে নিজে ছবি তোলার নাম তখনও সেলফি হয়নি। ভয় আছে জানি অন্ধতামসের গলি হর্ষমুখী রাত, তবু ওই পাশে গিয়ে তোমাকে দেখব, মোমবাতি নিয়ে দুটি হাত কেঁপে যাবে, রিক্ত চাঁদের কলা কুণ্ডলিনী পথ, আর শিখাটি কাঁপা আলো দিয়ে তোমার ঠোঁটটি মুছবে। চাঁদ অস্তে আধো বেনুবন, তুমি আমি কলঙ্কভূষণ, যদি মোম নেভে কোনো দিন তাকে খুঁজবে উপমা শৃঙ্খল, আমি শুধু মোম জ্বালিয়ে তোমার ঠোঁটের নিকটে রেখে দেখে যাব চৌষট্টি কলার হোম, মহাশূন্যময় রতি। ভয় আছে জানি তবু ওই পাশে গিয়ে তোমাকে দেখব, ব্রেল অক্ষরের মতো আলোময় স্পর্শের যেদিকে প্রণতি। দুই বন্ধু আর ভালুকের সেই পুরনো গল্পে বিরহ চিঠিটি পেয়েছি। কোথাও কি জেগে আছে কেউ, এই নির্বিকল্প চেতনার ভার নামিয়ে ঘুমের দেশে অন্য এক আরম্ভের দিন এনে দেবে? ভর কেন্দ্রে স্থিত হয় নির্বাচিত ভূমি, সোঁদা মাটির রেচনে জুন মাস থেকে টানা অর্ধ শতাব্দী সোডিয়াম দ্রবণে ডুবে যাই স্মৃতি। তবে কি তুমি ঈশ্বর, এক পশলা বৃষ্টি হয় বহুদিন পর, অন্তহীন তমসার ভেতর সরগ্রাম হারা বাঁশি বাজায় কেউ, আর যা যা ঘটেছিল সব ভুলে যাওয়ার মাদুলি বেঁধে শরীরের সাথে সৌরভ মূর্ছনা, অন্য মনস্ক হলেই তোমার নাক থাকার কথাটা সামনে এগিয়ে আসে। বহুদিন পর চিঠি দিলে পানিনীর মেয়ে, নিঃসীম স্তব্ধতায় বড় হয় মধ্যবর্তী প্রেম, ভৌতিক তাণ্ডব নামে অন্ধতায় থাকি আমি সূচের চেয়েও সরু আলো মুখে। বুঝতে পারি তোমার শরীর হীরের মতো, তোমার হাসি ফিউজতারের চিরিক চিরিক, জলে তবু ঠিক পড়ে না। চিঠির দূরত্ব জুড়ে পিয়ানো বেজে ওঠে, আমি আপেল বৃক্ষের ফল খাই সাজানো আহারে, মনে হয় যদি আদমের স্বর্গোদ্যানে ফিরে যাওয়া যেত সোডিয়াম দ্রবণে ভিজে এইভাবে মমি হওয়া সহজ হতো না।
কবিতা লেখার থেকে ভালো কোনো প্রতিশোধ আমার জানা ছিল না। একটা অজানা অবরোধের মতো জন্মের পূর্বাবধি সে এসেছিল, আর বসন্তের হলুদ বজায় রেখে পাতা ছড়া আনুমানিক 3 ক্রোশ পথ। এবার তো কথা হোক, হয়নি কোনো কথা। প্রদোষকালে নিমিলিত আলোর কত কি ভেবেছি পুনরাগমন। ভালোবাসলে মিথ্যে বলতে হয়, মিথ্যের ভিতর ভালোবাসা থাকে, আমি এমনটাই বিশ্বাস করি। চারপাশ বিষ ঠেলে দেয়, কষ্ট ক্ষমার মতো আচরণ করে, পৃথিবীর যা কিছু সব মিথ্যে, আবার পৃথিবীর যা কিছু সব সত্যি। আমার কোনোদিন কোনো 3 সত্যি ছিল না, 3 মিথ্যে আমাকে জীবন দিয়েছে। সেই জীবনের সাথে আমি প্রতিদিন চা খাই, বাজারে যাই, অভয়মুদ্রাকে লুকিয়ে রাখি, কারণ লুকোনোই কবিতা, আবার অপরাধ।